আসসালামু আলাইকুম, রুমিস কিচেনে আবার আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রমজান স্পেশাল বুটের বা ছোলা বুট ভুনা রেসিপি। রমজান মাসে ইফতারির সময় খুবই কমন এবং জনপ্রিয় একটি খাবার হচ্ছে ছোলা ভুনা। অনেকেই অনেকভাবে এই ছোলাটাকে ভুনা করে থাকে, কিন্তু আমি কিভাবে তৈরি করে ঘরে সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোলা 1.5 কাপ। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি দ্বিগুণ হয়ে গিয়েছে ছোলাটা ফুলে। এখন আমি একটি প্যান নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি রেগুলার যে তেল, সয়াবিন তেল 1/2 কাপ। পরিমাণটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখন দিয়ে দিয়েছি পেঁয়াজটা একটু আমি 1 থেকে 1.5 মিনিটের মতো নেড়েচেড়ে নিব। জাস্ট কালারটা একটু স্বচ্ছভাবে এসে গেলেই আমি এখানে সব এক এক ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব। এখন দিয়ে দিব আমি এখানে আদার পেস্ট, আদা বাটা দিয়ে দিব, জিরা রসুন বাটা দিয়ে দিব, লবণ 1.5 চা চামচ আর কি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে দেব টালা ধনিয়ার গুঁড়ো, এখন 2 থেকে 3 মিনিটের মতো আমি কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি আকারের আলুগুলোকে আমি চাকা চাকা করে কেটে নিয়েছি। তো 5 মিনিট কষানোর পরে আমি এখানে ছোলাগুলোকে দিয়ে দিলাম। এখন এটা দিয়ে আমি কষিয়ে নিব আরও 10 মিনিটের মতো। 10 মিনিট কষানোর পরে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1/2 কাপ পানি। পানিটা গরম ছিল। মিডিয়াম হিটে রেখে আমি এটাকে ঢেকে দিব। যতক্ষণ না পানিটা শুকিয়ে আসতেছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। পানিটা শুকানোর পরে 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন দিয়ে দিব টমেটো একটি। এটাকে দিয়েও আমি আরও 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। আবারও আমি গরম পানি অ্যাড করছি। এখানে প্রায় 3 কাপের মতো গরম পানি আমি অ্যাড করেছি। এখন আমি মিডিয়ামে রেখে চুলার আঁচটাকে ঢেকে দিব। যতক্ষণ না পানি শুকিয়ে আসতেছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। এরই মাঝখানে আমি কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি। একটু লবণটা চেক করে নিচ্ছি। আবার ঢেকে দিয়ে অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা শুকিয়ে গিয়েছে আর এখনই গরম থাকা অবস্থায় আমি একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আপনারা ফ্রেশ ধনিয়া পাতা কুচিটা ইউজ করার চেষ্টা করবেন, তাতে ফ্লেভারটা অনেক স্ট্রং হবে। এটা দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে সার্ভ করব। তো তৈরি হয়ে গেল মজাদার ছোলা ভুনা। অনেকেই হয়তো এভাবে তৈরি করেন, তবে যারা এখন পর্যন্ত এভাবে তৈরি করেন নাই তারা অবশ্যই এভাবে তৈরি করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।